শুনতে অবিশ্বাস্য মনে হলেও এই কলকাতার বুকে 2019 সালে দাঁড়িয়েও এমন এক জায়গা এখনও আছে যেখানে আপনি মাত্র 1 টাকায় সিঙ্গাড়া পেতে পারেন। আসুন ঘুরে আসা যাক। বেলঘড়িয়া নীলগঞ্জ রোডের এই মা কালী মিষ্টান্ন ভাণ্ডার গত 15 বছর ধরে একইভাবে 1 টাকায় সিঙ্গাড়া বিক্রি করে চলেছেন। প্রত্যেক দিন বিকেল 4টে থেকে সন্ধ্যা 8টা অবধি এখানে সিঙ্গাড়া বিক্রি হয়। তাই সিঙ্গাড়া পেতে গেলে আপনাকে আসতে হবে সন্ধে 8টার মধ্যেই। আর এই যে ভিডিওর প্রথমে লাইনটা দেখলেন, এই লাইন বছরের 12 মাস একই রকম থাকে। বলছি দাদা, এই চারদিকে জিনিসের যেখানে এত দাম, সেখানে এত কম দামে আপনারা সিঙ্গারা দিতে পারছেন কি করে? দোকানে সুনামের জন্য। আচ্ছা, আর কত বছর ধরে মোটামুটি বিক্রি হচ্ছে এখানে সিঙ্গারা? মোটামুটি 15 বছর ধরে। 15 বছর ধরে। দাম মোটামুটি 1 টাকায় আছে। 20 পয়সা থেকে শুরু করেছি। 20 পয়সা কত সালে ছিল? 1 টাকা দাম। মানে 1 টাকা কবে থেকে আছে? 15 বছর ধরে চলছে। 1 টাকা। 1 টাকা 15 বছর ধরে আছে, কোনো দাম বাড়েনি। বাকি যে জিনিসপত্র কিনতে হয়, আটা বা এই আলু বা 200 টাকা লস। 200 টাকা লস। অন্য কিছু আমরা পুষি। হ্যাঁ লস করেও তাহলে বিক্রি করছেন না? হ্যাঁ, দোকানে সুনামের জন্য খরিদ্দার বাড়ছে। অন্যদিকে খরিদ্দার বাড়ছে না। আচ্ছা, আপনার দিনে মোটামুটি কতগুলো করে সিঙ্গারা বিক্রি হয়? 600 করে। এর বেশি করি না। আচ্ছা, এর বেশি করি না। বেশি করলে অনেক লস হয়ে যাবে। আর কটা থেকে কটা অবধি বিক্রি হয় সিঙ্গারা? 5টা থেকে 6টা। 5টা থেকে 6টা। 5টা থেকে 6টার মধ্যে 1 ঘন্টায় 600 সিঙ্গারা বিক্রি। মানে আমরা পরিমাণটা বাড়ান না? না, পরিমাণ আর বাড়বে না। আচ্ছা, কোয়ালিটিটা একই রেখে দিই? কোয়ালিটি একই। আচ্ছা। 7 টাকাই আলুর দাম। আচ্ছা, আর সাইজে কি কোনো তারতম্য হয়েছে? না না, একই। সাইজটা একই আছে? একই। সাইজে ছোট হবে না, ওই যাই আছে তাই। যেমন সাইজ চলে আসছে সেরকমই সাইজ রয়ে গেছে, আর দামটাও সেই একই রয়ে গেছে? আচ্ছা আচ্ছা। এটা কি আপনারই দোকান তৈরি করে না ওনার দোকান? আচ্ছা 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 আচ্ছা। 15 বছর আগে। এখন বিকেল 5টা। এর মধ্যেই 1 কড়া সিঙ্গাড়া বিক্রি হয়ে গেছে। এখন চলছে পরের লটের প্রস্তুতি। অপেক্ষা করছি আমরা, দেখা যাক কতক্ষণ পরে সিঙ্গাড়া হাতে পাই। এবার সিঙ্গাড়া তৈরি দ্বিতীয় ধাপে। তেলে ছাড়া হচ্ছে সিঙ্গাড়া। আবার তুলবেন গরম হোক, ভাজবে, তখন তুলবেন। তখন ভালো লাগবে দেখতে হবে। হয়েই এসেছে, আর কিছুক্ষণের অপেক্ষা। আশা করছি আর 5 থেকে 10 মিনিটের মধ্যেই হাতে পেয়ে যাব 1 টাকার সিঙ্গাড়া।
অবশেষে সিঙ্গারা তৈরি। একদিকে ঠোঙায় ভরা হচ্ছে, অন্যদিকে বিক্রি চলছে। এখানে ক্রেতাদের মুখে যা শুনলাম, এই এক কড়া সিঙ্গারা বিক্রি হতে 10 থেকে 15 মিনিট সময় লাগে, ব্যাস। তারপরে আবার আধ ঘন্টার অপেক্ষা পরের করার জন্য। সিঙ্গারা ছাড়াও এই দোকানে মিষ্টির দাম খুবই কম। দেখতেই পাচ্ছেন, মানে আমরা অবাকই হয়েছিলাম আজকের দিনে কলকাতার বুকের কোনো এক মিষ্টির দোকানে 5 টাকাতেও যে মিষ্টি পাওয়া যায়, এখানে না দেখলে বিশ্বাস হতো না। 5 টাকায় কাঁচাগোল্লা, 5 টাকায় সন্দেশ, 5 টাকার রসগোল্লা, এই 2019 সালেও। এখানে যেতে গেলে আপনাকে বেলঘড়িয়া স্টেশনে নেমে বিভার মোড়ে যাবার অটোতে উঠতে হবে। বিভার মোড়ে নেমে সামনেই মা কালী মিষ্টান্ন ভাণ্ডার।